শীতের সব সবজি দিয়েই আজকে দুপুরে রান্না বান্না। যদিও সব কিছুই খুবই সিম্পলভাবে করব, মানে একবারে মশলাপাতি ছাড়া। আর এই সবজিগুলো আমাদের খুবই পছন্দের। শীত আসলেই আমরা বেশ কয়েকবার খাই এইটা। তো যেহেতু অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম আজকে যে আমার মানে পছন্দের রান্না দুইটা শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার সবাইকে, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো এই যে এখন প্রায় সকাল 9টার মতো বাজে, আর আমি চান করে কিছু কাপড় ধুয়ে নিছি, তো ওগুলো ছাদে মেলে দিছি। তো এই যে মাম্মাম তো কিছুতেই রুমে যাবে না, খেলা নিয়ে ব্যস্ত। তো এই যে রুমে নিয়ে আসলাম, নিয়ে আসে আর কি মানে দুপুরে রান্নার জন্য সব কিছু কেটে কুটে নিছি, এখন রান্নাটা বসাবো। তো আজকে রান্না করব মূলা দিয়ে, পালং শাক দিয়ে একটা সবজি, আর ফুলকপি দিয়ে রুই মাছ। তো এই যে মাছের জন্য আমি একটা মশলা করে নিব, যেহেতু আমি এখানে মানে পেঁয়াজ রসুন ব্যবহার করব না আজকে, তাই এখানে গোটা জিরা আর গোটা শুকনা মরিচ আর কি মানে ভেজে নিব তেল ছাড়া। তো এগুলা মানে ভাজা হয়ে গেছে, ওগুলো আর কি বেটে নিব। আর এদিকে যে আমার তেলটা গরম হয়ে গেছে, মূলা দিয়ে দিলাম। মূলাটা একটু ভেজে নিব হালকা। তো এই যে মূলাটা এখন ঢাকা দিয়ে দিলাম, আর এই সাইডে মানে মাছগুলো ভেজে নিব। আমার তেলটা গরম হয়ে গেছে, তো এই যে মাছটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমার মূলাটা অর্ধেক ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি লবণ হলুদ দিয়ে দিব, দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিব। তো এই যে এখন আমি আস্তে আস্তে শাকটা দিয়ে দিব, পালং শাকটা। তো এই যে শাকটা দিয়ে একটু উল্টে পাল্টে ঢেকে দিব আর কি। তো এদিকে এই যে আমার মাছটা ভাজা হচ্ছে। এই যে আমার মাছ ভাজা কমপ্লিট, মাছটা উল্টে দিলাম। আর একটু মানে খানিকক্ষণ পরেই নামিয়ে নিব, এই যে নামিয়ে নিচ্ছি মাছটা। তো আমি এই যে মাছ ভাজার তেলেই আর কি ফুলকপিটা একটু ভেজে নিব, যেহেতু ফুলকপি সাথে সাথেই সেদ্ধ হয়ে যাবে। এমন রাঁধুনি, রান্না করতে করতে অর্ধেক ফেলেই দেই। তো এই যে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে এই যে আমার শাক আর মূলাটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল হবে এই সবজিটা। তো এদিকে এই যে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম ঝোলের জন্য। তো ফুলকপিগুলো বেশ বড় বড় করে কাটছি, আমার কাছে আসলে ফুলকপিটা একটু বড় বড় করে না কাটলে ভালো লাগে না, দেখতে বেশ সুন্দর লাগে রান্নার পর। তো এই যে আমি ফুলকপিটা মানে ঢাকনা দিয়ে দিলাম একটু সেদ্ধ হোক। আর এদিকে এই যে আমি এখানে 3-4টে কাঁচামরিচ দিছি, এখন আর কি একটু ফোড়ন দিব। তো এই যে ফোড়নের জন্য হচ্ছে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি হচ্ছে গোটা সাদা জিরা দিয়ে দিচ্ছি, জিরা ফোড়ন দিব। আজকে কোনো পেঁয়াজ রসুন নাই রান্নায়, তো এই যে দিয়ে দিলাম জিরা ফোড়ন। এবার আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে জাল করে নিব, ঝোলটা আর একটু টানবে। তো এদিকে এই যে আমার ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। তো এই পর্যায়ে আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, মরিচটা পরে ব্যবহার করব। বেগুনও দিয়ে দিলাম, দিয়ে মানে আরও খানিকক্ষণ ঢাকা দিব যাতে বেগুনটা একটু সেদ্ধ হয়।
তো একটু যেহেতু মানে নিরামিষ সবজি হবে, একটু তো মিষ্টি মিষ্টি ভাব না হলে চলেই না, তো সামান্য একটু চিনি দিয়ে দিলাম, বেশ ভালো লাগবে খেতে। আপনারা চাইলে নাও দিতে পারেন, যদিও সবজি মানে শাক অনেকটাই মিষ্টি মিষ্টি। তো এই যে আমার হচ্ছে ফুলকপি বেগুন দুইটাই সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে জাল করে নিব, যাতে সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এখনও মরিচ ব্যবহার করিনি, মরিচটা আরও একটু পরে দিব। মরিচটা আর কি একটু ছেঁচে দিব শিলপাটায়, যেহেতু অনেক পরে ব্যবহার করতেছি। তো এই যে ফাইনালি আমার মূলা আর পালং শাক রেডি, নামিয়ে নিচ্ছি। নিয়ে আর কি মাছটা এবার ফোড়ন দিব। এই ফুলকপি আর মাছ চাইলে মশলা দিয়ে কষায়ও করা যায়, সেটাও অন্যভাবে। তো আমি আজকে এভাবেই করব। এই যে জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, এটা আর কি ওই কড়াইতে দিয়ে দিব। তো এই যে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে খানিকক্ষণ জাল করে নিব। তো ওই যে আমার ওই কড়াইটাতে মানে নাড়াতে পারতেছিলাম না, যার কারণে এই কড়াইতে শিফট করে দিলাম। তো এই যে এখন আমি সেই বাটা মশলাটা আর মানে 3-4টে কাঁচামরিচ থেতো করে দিছি শিলপাটায়। তো এই মানে মশলা আর মরিচ দেওয়ার আগে আমার মামার জন্য তুলে রাখছি, ও আসলে মরিচ অতটা খেতে পারে না, এই জন্য আমি সব রান্নায় মরিচটা একটু দেরিতে দেই, শেষে তারপরে দেই আর কি। তো এই যে খানিকক্ষণ জাল করে নেওয়ার পর ফাইনালি আমার ফুলকপি দিয়ে রুই মাছ রান্না কমপ্লিট। যা গন্ধ বেরিয়েছে না, কি আর বলবো, সেই গন্ধ, মানে স্বাদটাও সেই। তো এই যে ফাইনালি আমার রান্না ফুলকপি মাছ আর এই যে শাক। আজকে আমার মামাকে দুইটাই খাওয়াবো।